এই নিরীহ প্রাণদের নিয়ে না খেললেই নয়। কিছু কিছু মানুষ কুকুর কিনে নেয়, তারপর তাকে রাখতে পারে না, অ্যাডপশনের জন্য পোস্ট দেয়, টাকা চায়, ফ্রিতে দেওয়ার সময় এমনভাবে বিজ্ঞাপন করে যেন ওকে বাড়ি থেকে তাড়াতে পারলেই বাঁচে। আপনারা কুকুর নেবেন না, আপনাদের জন্য এই নিরীহ প্রাণীরা নয়। মানসিকভাবে এখনো ম্যাচিওর হতে পারেননি যে আদেও কি আপনি বাড়িতে রাখতে পারেন একটা পোষ্য? আগে নিজেকে প্রশ্ন করুন, বাড়ির লোককে প্রশ্ন করার আগে নিজেকে প্রশ্ন করুন, আপনি কি এখনো সেই লেভেলের ম্যাচিওর হয়েছেন যে আপনি রাখতে পারবেন? তাহলেই নিন, নাহলে এই গঙ্গায় ঝাঁপ দেবেন না। এনিওয়ে, আমি এসছি একটা নতুন ভিডিও করতে। যিশু সেনগুপ্ত সলমান খানের সাথে মুভি করেছিল অন্তিম, অনেকেই আমাকে রিকোয়েস্ট করেছিল সেই ভিডিওটা একটুখানি সবাইকে দেখাতে। সেই ভিডিওটা সবাইকে দেখানোর জন্য এই ভিডিওতে অ্যাটাচ করলাম, দেখে নেবেন। আর একটা কথা সবাইকে বলবো, সেটা হচ্ছে আমার বাড়িতে বাচ্চারা কীভাবে বিছানায় আমার সাথে খেলা করে সেই ভিডিওটাও এর সাথে অ্যাটাচ করেছি, সেটাও দেখে নেবেন। আজকে সলমান খানের জন্মদিন, তাকে সবাই উইশ করছে গোটা ভারতবর্ষে, কিন্তু আমার কাছে সলমান খানের থেকেও বেশি যে মানুষটা ইম্পর্ট্যান্ট, কারণ রিয়েল লাইফে যে সুপার হিরো আমাদের সাউথ কলকাতার, এবং আমরা লোকাল ছেলে যাকে বলি, আমাদের থেকে অনেক বেশি লোকাল ছেলে যে এত বছর ধরে সাউথ কলকাতা রাজ করছে, যিশুদা আজকে আমার সাথে রয়েছে। এবং অন্তিম দেখেছি আমি তোমার জন্য, নট সলমান খানের জন্য, সিরিয়াসলি। এবং এটাও খুব মিস করেছি, ভাই খুব পারবে, একটা বাইরে পড়বে না। এবং সিরিয়াসলি এই অন্তিমে যিশুদার এন্ট্রির পর বুঝতে পেরেছি এই প্রপার হিরো এরমই হওয়া উচিত। এবং অনেক দিন পর বলিউডে এই ধরনের সিনেমা হচ্ছে, অনেকে অনেক কিছু বলছে, কিন্তু আমার একটা জিনিস বলার আছে। অনেক দিন পর বলিউডে একটা সিনেমা ভিলেন কেন তৈরি হচ্ছে, ভিলেনের পেছনের স্টোরি কী, সেটা দেখানো হয়েছে একটা সিনেমাতে। এটা কিন্তু অনেক ক্ষেত্রে মানে যে খারাপ সে সবসময় খারাপ। এক্সপিরিয়েন্স কেমন সেটা জিজ্ঞেস করবো। সলমান খানের সাথে কি খাওয়া দাওয়া করলে একটু বলো। এটা না, খাওয়া দাওয়া করার সুযোগ পাইনি, কিন্তু ও স্ক্রিনটা খেয়ে নিয়েছে যখন তোমাকে দেখিয়েছে, আমি দেখেছি। এটা বাড়াবাড়ি হয়ে গেল, বাট নো, I just want to wish bhai a very happy birthday, and but Antim was a great experience for me. আচ্ছা, শুধু একটা নতুন জিনিস আমি বলছি, একটা সিনেমাতে অনেক সবাই এখন রিভিউ করতে শুরু করছে সিনেমা। আমার মা মাসি সবাই করছে, আমি তো করছি, সবাই করছে, কেউ টাকা দিয়ে করছে, কেউ টাকা না দিয়ে করছে। কিন্তু যদি কাউকে কেউ একটা খারাপ বলতে শুরু করে, সবাই খারাপ বলছে, একটা মেজরিটি খারাপ বলছে। কিন্তু আমার কিন্তু আয়ুষ শর্মাকে ভালো লেগেছে। আয়ুষ শর্মা has really, মানে খুব ভালো লেগেছে, the way he has really worked hard, আমার চোখের সামনে দেখা। এবং মহেশ মঞ্জুরিয়াকে যেভাবে মানে যেভাবে ওকে ডিরেক্ট করেছে এবং যেভাবে ও সেটাকে নিয়েছে, I think it's great, it's commendable. মানে আয়ুষ has done a wonderful job according to me also, কারণ আমি ওকে দেখেছি ও কোথায় শুরু করেছিল আর কোথায় শেষ করেছে। I think he has done a great job. এবং আরও অনেক ভালো ভালো সিনেমা আসুক তোমার। বাবা বেবিও তো আমরা দেখবো, বিশেষ করে তুমি অভিনয় করছো, এতদিন ধরে আমরা ওয়েট করেছিলাম কবে রিলিজ করবে। আর সেকেন্ড যে জিনিসটা স্বীকার করতে হয় সেটা হচ্ছে তোমার জুতো, তোমার গাড়ি, তোমার বেডরুম, তোমার ড্রয়িং রুম সব কিছু দেখার জন্য তোমার ইন্টারভিউগুলো দেখছি রিসেন্টলি আমরা। এবং উইন্ডোজ যে প্রোডাকশন হাউসের সিনেমা, তাদের একটি মিনি থিয়েটার তারা তৈরি করেছে। আমাদের স্বপ্ন আমরাও একদিন এরকম সাকসেসফুল প্রডিউসার হব। All the best. গুড মর্নিং বন্ধুরা, আরও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তোমরা যারা নতুন আমাকে দেখছো, প্লিজ একটুখানি লাইক করে দাও, এই ভিডিওটা শেয়ার করে দাও তোমাদের হোয়াটসঅ্যাপের স্টেটাসে বা তোমাদের ফেসবুকে যে কোনো গ্রুপ বা হোয়াটসঅ্যাপে যে কোনো বন্ধুদের গ্রুপে শেয়ার করে দাও, আর সাবস্ক্রাইব করো চ্যানেলটা। আর বন্ধুরা, প্রচুর নতুন নতুন ভিডিও আসছে, প্রচুর হোম ব্রিড বাচ্চা তোমাদেরকে দেখাবো, বিভিন্ন কেনেল দেখাবো তোমাদেরকে বাড়িতে বসে, নিজে না ভিজিট করে। হ্যাঁ, কারণ আমি বিভিন্ন কেন্দ্রে যাই না, বাড়ি থেকে বসে করি, কারণ আমি চেষ্টা করেছিলাম এই অ্যাওয়ারনেসটা সবার মধ্যে তুলে ধরার, যে এইটা কিন্তু খুব একটা টাফ সময় যাচ্ছে। মানে আমি ধরো বাড়ি থেকে রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে কোনো কেনেলে গেলাম, সেখানে নিরীহ বাচ্চারা রয়েছে, ইনোসেন্ট সমস্ত পাপিজ রয়েছে। আমার পা থেকে কোনো ভাইরাস বা আমার পা থেকে যে কোনো পার্ভো ভাইরাসের এফেক্টেড কোনো কুকুরের বমি বা পটি, সেটা যদি পাড়িয়ে চলে যাই, সেখান থেকে কিন্তু ছড়িয়ে যেতে পারে সেই কেনলে, সেই বাচ্চাগুলো এফেক্টেড হতে পারে। আর বা সেই যে কেনলে যাবো সেই কেনলের কুকুর বাচ্চাদের থেকে আমার বাড়ির বাচ্চারা এফেক্টেড হতে পারে। তাই এই হাইজিনটা মেনটেন করা উচিত। আমি প্রথম ইউটিউবার যে এটা শুরু করেছি, এবং প্রচুর ইউটিউবার আমাকে ফোন করছে, আমার থেকে প্রচুর বড় বড় ইউটিউবাররা ফোন করে বলছে আপনার থেকে অনেক কিছু শিখছি। আমি কিন্তু এটা আদর্শ কুকুর বাচ্চা পাঠশালা খুলিনি, কিন্তু তার মধ্যেও সাধারণ মানুষ যদি সচেতন না হয় খুব বিপদ হয়ে যায়। বন্ধুরা, ভিডিওর প্রথমেই বলবে যে বাংলাদেশে ডেলিভারি
ঠিক আছে, অল ইন্ডিয়া ডেলিভারি পসিবল। ডেলিভারি কি মারাত্মক অভিজ্ঞতা আছে মানুষের, আপনারা ভাবতে পারবেন না। এই যে বাংলাদেশে আপনি কিন্তু এভাবে ডেলিভারি করতে পারবেন না, ঠিক আছে। বাংলাদেশে ডেলিভারি করার জন্যে এখানকার কুকুরকে, যে কুকুর আপনি বিক্রি করছেন বা আপনি নিতে যাচ্ছেন বাংলাদেশ থেকে, কলকাতা থেকে কোনো কুকুর, মানে আপনি বাংলাদেশে থাকেন, কলকাতা থেকে কোনো কুকুর নিতে যাচ্ছেন বা চাইছেন ডেলিভারি, সেক্ষেত্রে আপনাকে ফার্স্টে যার কুকুর বাচ্চা আপনি পছন্দ করেছেন তাকে বলতে হবে কুকুর বাচ্চার যেন ভ্যাকসিনেশন কমপ্লিট হয়, সরকারি হেলথ সার্টিফিকেট, সেই সার্টিফিকেট দিতে হবে, ফিটনেস সার্টিফিকেট। তারপর কিন্তু প্রাণী সম্পদ দপ্তরে সেটা দেখাতে হবে, এবং সেখানে কিন্তু ইট উইল টেক সাম টাইম। এটা কোনো মুখের কথা নয় যে অ্যাডভান্স পাঠিয়ে দিলাম কুকুর পেয়ে যাবো। এইভাবে কিন্তু ভদ্রভাবে কুকুর পাঠানো যায়, তার জন্য অনেক টাকা কস্টিং হয়ে যায়, ঠিক আছে। আর যারা এপার থেকে ওপার টপকে দেয়, এপার থেকে ওপার ঝুড়িতে করে পাঠিয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু 99% কুকুর কিন্তু ড্যামেজ হয় বলতে এদের হেলথ ড্যামেজ হয়। এরা কিন্তু এখান থেকে বুকিং করে হয়তো সুস্থ কুকুর, যখন যায় আর বললাম না। তাই এই সমস্ত ফাঁদে পাওয়া দেওয়ার আগে ভালো করে দেখে নেবেন জেনুইন জায়গায় আপনারা যোগাযোগ করছেন কিনা। বন্ধুরা, আমি কলকাতার নাম ডোবাতে পারবো না, অলরেডি কলকাতা খুব পপুলার সারা ভারতবর্ষে। এই কুকুর নিয়ে মানুষ খুব ফ্রাস্ট্রেটেড, প্রচুর ফোন আসে আমার কাছে, বিভিন্ন এনজিওর কাছে, বিভিন্ন এনজিও থেকে আমার সাথে যোগাযোগ করেছে বলে, দাদা প্রচুর কমপ্লেন আছে, প্রচুর চেনা লোকের সামনে। আইলাম এখন কিচ্ছু বলুন না, তাদেরকে সুযোগ দেওয়া হোক আরেকবার, তাদেরও তো ফ্যামিলি আছে, এবং তারা সবাই তো খারাপ নয়, সমস্ত সেলার বা সমস্ত ব্রিডার খারাপ নয়। একজন, দুজন, তিনজন, চারজনের জন্য বাকি 1,00,000 লোকের নাম বদনাম হবে। আমি তাদেরকেও বলছি, আপনারা আমাদের ফ্যামিলির মধ্যে পড়েন, প্লিজ একটু ভদ্রভাবে কাজটা করুন, মানুষকে ভুল ইনফরমেশন দেবেন না। আচ্ছা, বাড়িতে কীভাবে কাটে বাকু, ব্লু, সিম্বাকে নিয়ে একটা ভিডিও শ্যুট করেছিলাম, তোমাদের জন্য দেখে নাও। এইভাবেই কেটে যায় কিন্তু আমার গোটা দিন কাজকর্মের বাইরে। আমার তো জীবনে খুব একটা বেশি বন্ধু বান্ধব নেই, কারণ আমার ওই ঢঙের আড্ডা আমার নেই, কিন্তু যেটা আছে সেটা হচ্ছে এই সমস্ত বন্ধুরা। আমাকে অনেকেই ফোন করছে, আপনার কাছে এই বাচ্চা আছে, আপনার কাছে ওই বাচ্চা আছে। আমার কাছে কোনো বাচ্চা নেই, আমার কাছে শুধু একটাই বাচ্চা আছে, সেটা হচ্ছে আমার মনের ভেতরে থাকা এই দুষ্টু বাচ্চা। এনিওয়ে, সিম্বার মুখটা একবার দেখুন, একদম ফটোজেনিক হয়ে গেছে, আর ক্যামেরা অন করলে একদম সবসময় ক্যামেরার দিকে তাকাচ্ছে। এনিওয়ে, সবাই কেমন আছেন? একটা নতুন ভিডিও শুরু হলো। দেখো কী হয়েছে বাবু, কি নতুন ভিডিও শুরু করলাম আপনাদের জন্য। আজকে আমি আপনাদেরকে স্পেশাল বেশ কিছু গার্ড ডগকে নিয়ে বক্তব্য রাখবো, এবং কলকাতায় ডেফিনেটলি অ্যাভেলেবেল আছে। আপনারা কী ধরনের গার্ড ডগ পুষতে পারেন বা বাড়িতে রাখতে পারেন মেম্বার হিসেবে, সেই সমস্ত ইনফরমেশন দেবো। মানে অনেকেই প্রশ্ন করছে, একটুখানি অ্যালাস্কান ম্যালামিউট নিয়ে কিছু বলুন, একটু হাস্কি নিয়ে কিছু বলুন, জার্মান শেফার্ড নিয়ে কিছু বলুন, ঠিক আছে। নাক ডাকছে ব্লু আবার এসব শুনতে শুনতে, এটা কি আওয়াজ করে, অনেকেই জিজ্ঞেস করছে। যতটুকু আমার জ্ঞান, ওই আমার পুঁজি কম, আমি বুঝি কম, সেই জ্ঞান থেকে একটুখানি আমি এদের সম্বন্ধে কী কী দেখেছি সামনে এই বছরের এক্সপিরিয়েন্সে, সেই সব কিছু তোমাদের সামনে রাখবো, বলবো। খুব ভালো থাকার সবাইকে একটা রিকোয়েস্ট, প্লিজ একটু সাবস্ক্রাইব করো চ্যানেলটা, তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না। এবং এই কথার ফাঁকে আমি বেশ কিছু ডগ ব্রিডের সম্বন্ধে তোমাদেরকে বলবো। এবং অনেকে আমাকে জিজ্ঞেস করছে কেমন দাম হওয়া উচিত, কেমন দাম হলে আমার কোনো লস হবে না নেওয়া। দেখো, প্রাণীর তো কোনো স্পেসিফিক দাম হয় না, কিন্তু আমার জানি না কেন মনে হয় যাদের সাথেই কথা বলি সবাই দাম অনেক বেশি চায়। সবাই একটা কুকুর বিক্রি করেই হাতে ব্রেসলেট, একটা বাইকের ইএমআই দিয়ে দেবে। প্রাণ নিয়ে এখন খেলা চলছে, এই প্রাণের খেলার মহাযজ্ঞে আমরা সবাই ভেসে গেছি। যাই হোক, কি ভালো, ওরে বাবা রে বাবা। ভালো আছে, ঘুমিয়ে পড়ছিস তো তুই আদরকে। I love you. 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 No, I love you. I love you. I love you. I love you. Thank you. Now thank you. Hey, thank you.